আসসালামু এভরিওয়ান, কেতা খবর ভালো আছেন নি? আপনারা দেখলাম আমরা বাংলাদেশের অবস্থা বহুতই খারাপ হনে বাংলাদেশের অবস্থা কি তৈরি হাজার সৌ অখলোর কাছে আশা করে দোয়া করে অখলে একটু সাপোর্ট করবা সাহায্য করবা আমরা বাংলাদেশের মানুষরে. So I'm asking all the people around the UK and other countries out of the Bangladesh people, so all of them people, please support us as much you can. You can donate on my TikTok. There's a link there, Lalafa1234 for my TikTok. There is a link underneath of my name on profile. There is my Instagram on Empower Service. There is a link also there. You can donate there. If you can't donate like that, you can ask me out. বাংলাদেশের ৮টি বিভাগ সিলেট একটি রয়, শাহজালালের পুণ্য ভূমি ইতিহাসে কয়, যে মাটিতে ঘুমিয়ে আছেন ৩৬০ আউলিয়া, ধন্য মুরা সিলেট বাস। সিলেট শহরকে 2 দিন পর পর পানিতে ডুবিয়ে দেওয়া হচ্ছে। এটা কি পুতুল খেলা চলতেছে? তাদের যখন মন চায় বাঁধ খুলবে, যখন মন চায় আটকাবে। হাজারো মানুষ ঘর ছাড়া হচ্ছে, হাজারো মানুষের স্বপ্ন চোখের সামনে দিয়ে উড়ে যাচ্ছে। তোমরা কি কিছু বুঝো না? এটা কিন্তু ভুলবশত হচ্ছে না, এটা ষড়যন্ত্র। প্রতিবাদ করো। Thank you. Assalamu alaikum everyone.